হাই ফ্রেন্ডস, মর্নিং। সকাল সকাল এইভাবে ঘুম থেকে ওঠার পর প্রথম কাজটাই হচ্ছে ছাদ আর পাখির ঘরে যাওয়া। প্রথমে ফ্রিজটা খুলে নিলাম আর তারপরে পেয়ে গেলাম সেখানে কিছু ফ্রেশ পেয়ারা, সেগুলো আর কলমি শাক নিয়ে আমি এবার চলে যাব হচ্ছে পাখির ঘরের দিকে। এগুলো কেটে তো ওদের খাবার তৈরি করতে হবে। দেন আস্তে আস্তে ছাদে উঠে গেলাম। ছাদের ফুল সুন্দর কালারফুল জিনিসপত্র দেখে টেকে আমি সুন্দর দেখলাম গাছের মধ্যে বেশ কয়েকটা লেবু, জবা, ডালিম সব কিছু হয়ে রয়েছে। বাহ, গন্ধরাজ লেবু গাছটা তো অনেকগুলো লেবু হয়ে রয়েছে দেখছি। এইবার এই সব দেখার পর আমি আস্তে আস্তে আবারও ওপরের দিকে ছাদের দিকে উঠতে থাকলাম। ছাদটা বেশ গ্রিন আর বিউটিফুল লাগছে। এরপরের দিকে টুকটুক করে এগিয়ে গেলাম ওপরের সিঁড়ি। এই তো পেয়ে গেছি বিনস, কাটা হয়ে গেল বিনস। এবার কলমি শাক, সেটাও কেটে নিলাম। নেক্সট পরেরটায় দেখলাম পেয়ারাগুলোকে ছোটো ছোটো কিউবস করে নিলাম। করে নেওয়ার পর সেখান থেকে আমি আমার ছোলাগুলো নিয়ে সেগুলোকে ভালো করে জলগুলোকে স্ট্রেন করে নিলাম। স্ট্রেন করে নিয়ে সব কটা ছোলা রেডি। এইবার স্ট্রেন করে নেওয়ার পর ওগুলোকে মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নেওয়ার পর সেগুলো আমরা আমাদের পাখিগুলোকে দেবো। এই পাখিগুলোকে দেওয়ার জন্য সব ফুড খুবই ইম্পর্টেন্ট। এভরিডে সব কটাকে একসঙ্গে নিয়ে নিলাম। সঙ্গে চলে এলো আমার জাদুই ওষুধ, ক্যালসিয়াম সাপ্লিমেন্ট। সেই ক্যালসিয়াম সাপ্লিমেন্ট আমরা একসঙ্গে মিশিয়ে দিয়ে পুরো খাবারটাকে ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করে নেওয়ার পর আমরা চলে গেলাম পাখির ঘরের দিকে। সব কটা ঘরে খাবার দেওয়ার পর দেখো কেমন পাখিগুলো লাফালাফি করে খেতে শুরু করেছে। প্রতিটা রুমেই ওরা এরকমভাবে খেতে শুরু করেছে। বদ্রিগুলোতে আরও বেশি পরিমাণ। এখানে কনিউর খেতে বসেছে। আরও সান কনিউরের বাদ দিয়ে গ্রিন চিক কনিউরগুলো খাওয়ার জন্য তখনও ওয়েট করছে। ককটেলগুলোর সাথে ওয়েট করছে কি আমি কখন খাবার পাবো। এই সব দেখতে দেখতে হঠাৎ করে দেখি বাইরে আরও দুটো ঘুঘু পাখি এমনি জল খাওয়ার জায়গায় যে পড়ে থাকা দানাগুলো খাচ্ছে সেগুলো। তো ফ্রেন্ডস, এইগুলোই ছিল সারাদিনের প্রথম অ্যাক্টিভিটি একটা পার্ট। হাই।